আরেকবার স্বাগত জানাই আমার এই চ্যানেলে, তোমাদের প্রত্যেকের স্বাগত জানাই। আর আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ক্লাস 7-এর যে আমাদের পশ্চিমবঙ্গ পরিষদের যে সিলেবাস, সেই সিলেবাসের ক্লাস 7-এর ইংলিশের যে লেসন 1-এর অ্যাক্টিভিটিগুলো সেগুলো আমরা আলোচনা করব। এর আগে আমার একটা ভিডিও আছে লেসন 1 অর্থাৎ দ্য বুক অফ নেচার বাই জওহরলাল নেহরু, সেটা যদি কেউ না দেখে থাকে সেটা অবশ্যই আমার ডান দিকে যে লিঙ্ক দেওয়া আছে সেখানে ক্লিক করে অবশ্যই দেখতে পাবে। সেখানে আমি দ্য বুক অফ নেচার এই টেক্সটার পুরো ইংরেজির সাথে সাথে বাংলা নিয়ে আলোচনা করেছি। তাহলে অবশ্যই তোমরা সেটা আগে দেখে নাও, তাহলে এই অ্যাক্টিভিটিগুলো করতে আরও তোমাদের সুবিধা হবে। চলো তাহলে আমরা শুরু করি। প্রথম অ্যাক্টিভিটি দেখো, 1 নম্বরে এ নাম্বারে কি বলছে, ইন্ডিয়া ইজ ইনফ্যাক্ট আ বিগ স্মল হিউজ পার্ট অফ আর্থ সারফেস। এই যে ভূপৃষ্ঠের, আমাদের পৃথিবীর যে পৃষ্ঠের, সেখানে ইন্ডিয়াটা হচ্ছে একটা বড়, মানে স্মল মানে ছোট, হিউজ মানে বিশাল, একটা পার্ট মানে অংশ। তাহলে আমাদের ইন্ডিয়াটা এই পৃথিবী পৃষ্ঠের একটা বড় অংশ না ছোট অংশ না বিশাল অংশ? তাহলে এখানে সঠিক উত্তরটি হবে স্মল। তাহলে সঠিক উত্তরটি কি হলো? স্মল। চলো বি নাম্বারে চলে যাই। ওয়ান্স আপন এ টাইম, এক সময়, দ্য আর্থ ওয়াজ টু, দেখো পৃথিবী ছিল, টু কোল্ড খুবই ঠান্ডা, টু ডার্ক খুবই অন্ধকার, টু হট খুবই গরম, ফর এনি লিভিং বিং টু সারভাইভ, সারভাইভ মানে বেঁচে থাকা, লিভিং বিং মানে সজীব প্রাণী। তাহলে কি বলছে, এক সময় আমাদের এই পৃথিবীটি কি ছিল? ঠান্ডা ছিল না অন্ধকার ছিল না খুবই গরম ছিল? ফর অ্যান লিভিং বিং, সজীব প্রাণীর বেঁচে থাকার জন্য। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে হট। কি? টু হট, এই হটটা হবে সঠিক উত্তর। চলো 3 নম্বরের কোশ্চেনে চলে যায়। দেখো ফসিলস, ফসিলস মানে আমরা জানি জীবাশ্ম, সব ফসিলস। আর ফসিলসটা যে জীবাশ্মটা সেটা হচ্ছে আর টাইপ অফ ওয়াইল্ড অ্যানিমাল, এক ধরনের বন্য প্রাণী, ওয়ান কাইন্ড অফ হার্ড রক, এক ধরনের কঠিন পাথর, দ্য রিমেন্স অফ ওল্ড লিভিং বিং, অবশিষ্ট অংশ, ওল্ড লিভিং বিং মানে পুরনো প্রাণীর অবশিষ্ট অংশ বা দেহাবশেষ। তাহলে সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে দ্য রিমেন্স অফ ওল্ড লিভিং বিং। এতটা আমরা বুঝে গেছি, ক্লিয়ার হয়ে গেছে অ্যাক্টিভিটি 1। চলো এরপর আমরা অ্যাক্টিভিটি 2 দেখব। অ্যাক্টিভিটি 2 যে কোশ্চেনগুলো আছে সেগুলো আমি একটা পেজে লিখে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। অ্যাক্টিভিটি 2-তে দেখি, আমাদের অ্যাক্টিভিটি 2-তে 3টা কোশ্চেন আছে। আমরা কোশ্চেনটা দেখলে অবশ্যই তোমরা পাশে বই খুলে রাখবে যে টেক্সট বুকটা, সেখানে অ্যাক্টিভিটি 2 এর কোশ্চেনগুলো, আমি জাস্ট অ্যান্সারগুলো এখানে লিখেছি। চলো অ্যাক্টিভিটি 2 এর কোশ্চেনগুলো আমরা দেখি। এ নাম্বারের কোশ্চেন হচ্ছে, হোয়াট মাস্ট উই ডু টু নো অ্যাবাউট দ্য টেল অফ দিস ওয়ার্ল্ড। এ নাম্বারের কোশ্চেন হচ্ছে যে আমাদেরকে কী করা উচিত এই পৃথিবীর গল্প সম্পর্কে জানার জন্য। তাহলে উত্তরটা হচ্ছে, দেখো আমি এখানে লিখে দিয়েছি এ নাম্বারের অ্যান্সার, ডাইরেক্ট অ্যান্সারটি লিখেছি। উই মাস্ট থিঙ্ক, আমাদেরকে অবশ্যই চিন্তা করতে হবে, অফ অল দ্য কান্ট্রিজ, কি না, সমস্ত দেশগুলোর সম্বন্ধে, অ্যান্ড অল দ্য পিপলস, এবং সমস্ত লোক, দ্যাট হ্যাভ ইনহেবিটেড ইট, এই পৃথিবীর মধ্যে যারা বসবাস করছে। ইনহেবিটেড মানে আমি সেদিন বলেছি অধ্যুষিত বা যেখানে বসবাস করা, দখল করে থাকা। তাহলে কি বললাম? উই মাস্ট থিঙ্ক অফ অল দ্য কান্ট্রিজ অ্যান্ড অল দ্য পিপল দ্যাট হ্যাভ ইনহেবিটেড ইট। তাহলে এইটা হচ্ছে এ নাম্বারের অ্যান্সার। চলো বি নাম্বারের অ্যান্সার দেখে নিই। বি নাম্বারের আগে প্রশ্নটা আমি বলি। বি নাম্বারের প্রশ্ন ছিল, তোমরা অবশ্যই টেক্সট বুক দেখবে, হাউ ওল্ড ইজ আওয়ার আর্থ, আমাদের পৃথিবী কত পুরনো, তাই না? তাহলে এখানে অ্যান্সারটা হবে আওয়ার আর্থ ইজ মিলিয়ন্স, মিলিয়ন্স মানে আমি বলছিলাম লক্ষ, অ্যান্ড মিলিয়ন্স অফ ইয়ার্স ওল্ড, তাহলে কি লক্ষ লক্ষ বছর পুরনো। এটা হচ্ছে বি নাম্বারের অ্যান্সার। চলো সি নাম্বারের অ্যান্সার কোশ্চেনে আগে যাই। কোশ্চেনটা দেখি আমরা। হু রোমড, রোমড মানে ঘুরে বেড়ানো, হু রোমড দ্য আর্থ বিফোর দ্য অ্যারাইভেল অফ হিউম্যান বিংস, বলছে মানুষ আসার আগে এই পৃথিবীতে কারা ঘুরে বেড়াতো। তাহলে অ্যান্সারটা হবে বিফোর দ্য অ্যারাইভেল অফ হিউম্যান বিংস। বিফোর মানে আগে, দ্য অ্যারাইভেল মানে আবির্ভাব হওয়ার আগে, অফ হিউম্যান বিংস মানব জাতির আবির্ভাব হওয়ার আগে, দেয়ার ওয়ের অনলি অ্যানিম্যালস, সেখানে কি ছিল? সেখানে ছিল শুধুমাত্র কি পশু প্রাণী, তাই না?
তাহলে চলো অ্যাক্টিভিটি 2টা কমপ্লিট হয়ে গেছে। চলো এবার আমরা অ্যাক্টিভিটি 3তে চলে যাব। পাচ্ছি যে অ্যাক্টিভিটি 3তে আমরা কি দেখতে পাচ্ছি, ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ সুইটেবল ওয়ার্ডস। বলছে এই যে শূন্যস্থানগুলো আছে এগুলো পূরণ করতে হবে যথাযথ শব্দ নিয়ে ফ্রম দ্য টেক্সট। আমরা যে টেক্সট পড়েছি ইউনিট 1, সেই ইউনিট 1 টেক্সট থেকে এখানে ওয়ার্ড নিয়ে এটা কমপ্লিট করতে হবে। দ্য ফার্স্ট লেটার অফ দিস দ্য ওয়ার্ডস আর গিভেন। প্রথম লেটারগুলো দেওয়া আছে, দেখো এখানে এইচ দেওয়া আছে, এখানে সি দেওয়া আছে, এখানে জি দেওয়া আছে, আবার এখানে আই দেওয়া আছে, এখানে আবার এস দেওয়া আছে। তাহলে চলো এখানে দেখি আমরা কি কি অ্যান্সারগুলো কি কি হবে, অ্যান্সারগুলো আমরা দেখি। চলো প্রথম লাইনটা আমরা পড়ি। প্রথম লাইনে কি লেখা আছে যে অ্যাজ আ সাবজেক্ট। অ্যাজ আ সাবজেক্ট মানে সাবজেক্ট হিসাবে, কি বললাম, অ্যাজ আ সাবজেক্ট, মানে সাবজেক্ট হিসাবে ড্যাশ ইজ কোয়াইট ইন্টারেস্টিং। এইটা হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা সাবজেক্ট হিসাবে। তাহলে দেখো এখানে এইচ দিয়ে শুরু হয়েছে, তাহলে এখানে কি হবে, এইখানে সঠিক অ্যান্সারটা হবে আমাদের টেক্সট থেকে যেটা নেওয়া হয়েছে হিস্টোরি। এখানে কি হবে, হিস্টোরি। অ্যাজ এ সাবজেক্ট হিস্টোরি ইজ কোয়াইট ইন্টারেস্টিং। তাহলে এটা বোঝা গেছে। চলো বি নাম্বারে দেখি। বি নাম্বারে দেখব উই হ্যাভ গুড রিলেশনস। আমাদের একটা ভালো সম্পর্ক আছে উইথ আওয়ার নেবারিং, কি হবে এখানে কান্ট্রিজ হবে, কান্ট্রিজ আমাদের যে নেবারিং কান্ট্রি মানে আমাদের প্রতিবেশীদের দেশগুলি আছে সেগুলোর সাথে আমাদের একটা ভালো সম্পর্ক আছে। তাহলে এখানে সঠিক উত্তর কী হবে, কান্ট্রি। চলো 3 নম্বরে দেখি প্ল্যান্টস মানে হচ্ছে গাছপালা, তাই না। প্ল্যান্টস নিড এয়ার। প্ল্যান্টসদের কী প্রয়োজন আছে, বাতাস প্রয়োজন আছে, ওয়াটার জল প্রয়োজন আছে, এবং সানলাইট সূর্যের আলো প্রয়োজন আছে। কেন প্রয়োজন আছে, টু গ্রো। এখানে সঠিক উত্তর কী হবে, গ্রো মানে বেড়ে ওঠা, তাই না। বেড়ে ওঠার জন্য গাছপালার এয়ার দরকার, বাতাস দরকার, জল দরকার এবং সানলাইট দরকার। চলো ডি নাম্বারে দেখি ক্যান ইউ ড্যাশ হাউ বিগ দ্য ইউনিভার্স ইজ। আমাদের যে বিশ্ব ব্রহ্মাণ্ডটা আছে সেটা কত বড়। ক্যান ইউ ইমেজিন, এখানে কি হবে, ইমেজিন কল্পনা করা বা ভাবা। তুমি কি ভাবতে পারো যে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডটা কত বড়, তাই না। এখানে ইমেজিন, সঠিক উত্তর কী হবে, ইমেজিন করা বা কল্পনা করা। ই নাম্বার লাস্টেরটা দেখি ইউ শুড, তোমাকে অবশ্যই, শুড ড্যাশ রেগুলারলি মানে প্রায় প্রত্যেক দিন, ইফ ইউ ওয়ান্ট যদি তুমি চাও, টু বি আ গুড স্টুডেন্ট একটা ভালো ছাত্র বা ছাত্রী হতে তুমি যদি চাও তাহলে তোমাকে কি করতে হবে, ইউ শুড স্টাডি। এখানে সঠিক উত্তর কি হবে, স্টাডি হবে। চলো তাহলে আমরা অ্যাক্টিভিটি 3টা বুঝতে পেরে গেছি। এবার আমরা অ্যাক্টিভিটি 4-এ যাব। এখানে অ্যাক্টিভিটি 4-এ কি বলছে, অ্যাক্টিভিটি 4-এ বলা হচ্ছে যে মেক মিনিংফুল সেন্টেন্সেস উইথ দ্য ফলোয়িং ওয়ার্ডস। যেই যে ওয়ার্ডগুলো দেওয়া আছে যেমন ইন্টারেস্টিং, সারফেস, ইনহেবিটেড, টুগেদার, সায়েন্টিস্ট, এই যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এই ওয়ার্ডগুলো দিয়ে একটা মিনিংফুল সেন্টেন্স বানাতে হবে। সেই ওয়ার্ডগুলো দিয়ে আমরা এখানে বানাই। দেখো প্রথম ওয়ার্ডটা ছিল ইন্টারেস্ট ছিল, তাই না। তাহলে ইন্টারেস্ট দিয়ে কি আমরা ওয়ার্ড বানাতে পারি একটা মিনিংফুল, সি হ্যাজ আ গ্রেট ইন্টারেস্ট ইন মিউজিক। তার মিউজিককে খুবই আগ্রহ আছে, ইন্টারেস্ট মানে আগ্রহ, তাই না। তার মিউজিকে খুব আগ্রহ আছে। তাহলে কি হলো, সি হ্যাজ আ গ্রেট ইন্টারেস্ট ইন মিউজিক। চলো বি নাম্বার দেখি সারফেস মানে হচ্ছে পৃষ্ঠতল বা তল। তাহলে এটা দিয়ে আমরা কি বানাবো, দিস টেবিল হ্যাজ স্মুথ সারফেস। এই টেবিলের একটা মসৃণ তল আছে, তাই না। সারফেস মানে তল বললাম, স্মুথ মানে মসৃণ। তাহলে এই টেবিলের একটি মসৃণ তল আছে। দেখো তারপরে ইনহেবিটেড মানে হচ্ছে অধ্যুষিত বা সেই স্থানে দখল করে থাকা কোনো একটা স্থানকে। তাহলে দেখো দ্য প্লেস ইজ মেনলি, এই যে জায়গাটা আছে এই জায়গাটা প্রধানত ইনহেবিটেডেড, সেই জায়গাটাকে কি করে রেখেছে, সেই জায়গাটাতে রাখা হয়েছে বা সেই জায়গাটা দখল করে রেখেছে বাই শিপ মানে ভেড়া। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে এই জায়গাটা ভেড়াদের দখলে আছে, মানে অনেকগুলো ভেড়া এখানে রাখা আছে ওই জায়গাটাতে, ঠিক আছে, বসবাস করছে। ইনহেবিটেড মানে বসবাস করাও বলতে পারি। চলো ডি নাম্বারে লিখি টুগেদার। এটা খুব জানা ওয়ার্ড, টুগেদার মানে একসাথে। দে এগ্রিড মানে রাজি হওয়া, তাই না। দে এগ্রিড তারা রাজি হয়েছিল, টু প্লে খেলতে, টুগেদার একসাথে, তারা রাজি হয়েছিল খেলা করতে একসাথে, টুগেদার। তাহলে এটা ডি নাম্বারে কমপ্লিট হয়ে গেল। চলো ই নাম্বারে সায়েন্টিস্ট, আমরা শুনেছি সায়েন্টিস্ট মানে কি, বিজ্ঞানী। চলো এখানে দেখি কি হয়, হি ইজ আ গ্রেট সায়েন্টিস্ট, সে হয় একজন মহান
বিজ্ঞানী। তাহলে দেখো এটা খুব ইজি ইজি একটা তোমাদের এক্সাম্পল দিয়েছি। হি ইজ আ গ্রেট সায়েন্টিস্ট, সে হয় একজন মহান বিজ্ঞানী। দেখো এই সেন্টেন্সগুলো আমি তৈরি করে দিয়েছি। তোমরা যদি চাও তোমরা এই ওয়ার্ডগুলোর থেকে আবার নিজেদের মতো করে সেন্টেন্স তৈরি করতে পারো। ঠিক আছে, তাহলে আমাদের আজ এই পর্যন্তই। আর নেক্সট যে সেকেন্ড ইউনিটটা আছে, ইউনিট 2, যেটা আমাদের দ্য বুক অফ নেচার বাই জওহরলাল নেহরু, ইউনিট 2টা আমাদের নেক্সট দিনে আমি তার টেক্সটটা বাংলায় আলোচনা করে দেবো। তোমরা অবশ্যই আমার সাথে থাকো, আর আমার সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করবে। ধন্যবাদ।